কি মনে হয় এই পেন্ট কত বছর চলবে? হ্যাঁ, ও বাজেটওয়ালা পেন্ট সব ফালতু মাল, কোনো ওয়ারেন্টি নেই। চলবে আজীবন, নয়তো একবেলা। ফালতু না, ট্র্যাক্টর এটা, তা না চলবে। এ যদি টেকে না, আমার এই সুইস ঘড়ি সুইস তোর। ডান। ও ভাই ফালতু নয় আরে ট্রাক্টর কি এ ঘড়ি জানি। আরে ফালতু ইয়ে, যদি না হয় এই খাস ইটালিয়ান জুতো তোর। ওয়াও, দেখলি? জানি। সুপার এ এই ফালতু, নয়তো এই সোনার দাঁত তোর। ওয়াও, ফালতু নয়তো ফালতু নয় ট্রাক্টর এ ফালতু নয়, ট্র্যাক্টর এটা। এশিয়ান পেন্টস ট্র্যাক্টর ইমালশন, বাজেট কম, ওয়ারেন্টি দুর্দাম। কবে চটবে এই পেন্ট?